নমস্কার বন্ধুরা, বনিতাস টেস্টি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের জন্য একটা ভীষণভাবে হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে ওয়েদার যখন চেঞ্জ হয় তখন কিন্তু আমাদের প্রত্যেকেরই ঠান্ডা লাগে, ছোট থেকে বড় সকলেরই। আর ঠান্ডা লাগলে কাশি হবে, কাশি হওয়া মানে কিন্তু বাচ্চাদের ভীষণ কষ্ট হয়, এমনকি বড়দেরও কিন্তু কষ্ট হয়। আর দেখবে ঠান্ডা লাগার পরে যখন কাশি হয় শুরু হয় তারপরে তখন কিন্তু হালকা গলায় একটা ইচিং হয় বা গলা খুসখুস করে, যার জন্য কিন্তু কাশিটা হয়। তো সেই গলা খুসখুস নিরাময় করার জন্য আজকে একটা তোমাদের সঙ্গে রেমেডি শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু ভীষণভাবে হেল্পফুল হতে চলেছে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করছি। আর প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করছি। এই আদার কলি বানাবার জন্য প্রথমেই লাগবে আদা। তো আমি এখানে প্রায় 120 গ্রাম মতো আদা নিয়েছি। আদা দুটো খুব সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুছে নিয়েছি। তারপরে গ্যাসটা অন করে দিয়ে গ্যাসের উপরে একটা জালি বসিয়ে দিয়েছি। জালি বসিয়ে দিয়ে এবার আদা দুটো আমি খুব সুন্দর করে এপিট ওপিট করে আমি সেঁকে নেব বা পুড়িয়ে নেব। সেঁকে নেওয়া বলাটা ভুল হবে, পুড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা পুড়িয়ে নিতে হবে। তাহলে কিন্তু খুব ভালো করে পোড়ানো হবে। আর যদি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখো তাহলে কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভেতরটা সেদ্ধ হবে না। তো দেখো, বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি আদা দুটো আমি পুড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব বা প্লেটে নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর আমি কিন্তু আদাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর একটা চামচের সাহায্যে আমি খোসাটা ছাড়িয়ে নেব। আদা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবে যে একটা চামচের সাহায্যে এরকমভাবে চেষে দিলেই কিন্তু খুব সহজেই এই খোসাগুলো উঠে আসবে। তো সেটাই এরকমভাবে কিন্তু আমি দুটো আদায় আমি ভালো করে চেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু আমি একটা চাকুর সাহায্যে খুব ভালো করে কিন্তু ছোট ছোট করে কেটে নেব। কেটে নেওয়ার পর এটাকে কিন্তু মিক্সিং জারে কিন্তু দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা বানাবে। আর একবার বানালে কিন্তু অনেক দিন স্টোর করে রাখা যেতে পারে, খাওয়া যেতে পারে, একদম নষ্ট হয় না। সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো আদাগুলো খুব ভালো করে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে একটুখানি ব্লেন্ড করব। তো দেখো, একটু জল ছাড়া কিন্তু ব্লেন্ড করা খুব একটা সম্ভব হয় না। তার জন্য কিন্তু খুব সামান্য পরিমাণে আমি এখানে জল ব্যবহার করব। ঠিক যতটুকু জল প্রয়োজন একটা পেস্ট বানাতে গেলে ততটুকু কিন্তু জল দিতে হবে। তো দেখো, এখানে খুব সুন্দর করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। আর গ্যাসে এইদিকে আমি একটা কিন্তু ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো গুড়। এখানে কিন্তু আমি আখের গুড় ব্যবহার করেছি। আখের গুড়টাই কিন্তু এই রেসিপিটার জন্য একদম পারফেক্ট। গুড়টা দেওয়ার পর এবার আমি কিন্তু এটাকে অনবরত নাড়তে থাকবো। এখানে কিন্তু গুড়টাকে পুরো এভাবে নাড়তে থাকলে আস্তে আস্তে করে এমনি নরম হয়ে গলে যাবে। এখানে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করা যাবে না, জাস্ট গুড়টাকে নাড়তে হবে। কিছুক্ষণ ধরে নাড়লে পরে দেখবে আস্তে আস্তে লিকুইড হয়ে যাচ্ছে। তো সেটাই কিন্তু আমাদের রেসিপিটার জন্য দরকার। তো সেই জন্য আমি এখানে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করিনি। আর তোমরা যখন তৈরি করবে তখনও কিন্তু কোনো রকমের জল ব্যবহার করবে না। তো দেখো, নাড়তে নাড়তে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে নিয়েছি। তারপরে কিন্তু একদম গলে গেছে গুড়টা। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব সে আদার পেস্টটা। আদার পেস্ট কিন্তু মানে আদা যখন তোমরা পেস্ট বানাবে তো প্রথমে কিন্তু অনেকটা বেশি পরিমাণে জল দেবে না, একদম অল্প, যেটুকু না দিলে নয় সেইটুকুই কিন্তু জল দিতে হবে। বেশি জল দিলে কিন্তু একটু বেশি লিকুইড হয়ে যাবে, সেটা কিন্তু এই রেসিপির জন্য একদমই উপযুক্ত নয়। তো অল্প পরিমাণেই জল দিতে হবে, জল দিয়ে পেস্ট বানাতে হবে। আর আদার পেস্ট দেওয়ার পর কিন্তু অনবরত আমি নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ সময় নিয়ে। এবার আমি এখানে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি বিট নুন বা বিট লবণ বা কালো নুন, যেটাই তোমরা বলো না কেন। আর দিয়েছি রোস্ট করা জোয়ান। জোয়ানটা কিন্তু রোস্ট করা আগে থেকেই আমার কাছে ছিল, তো সেটাই কিন্তু আমি এখানে ব্যবহার করলাম। আমি এই আদার গলি বানাবার জন্য যে কটা উপকরণ এখানে ব্যবহার করলাম, তো সে কটা উপকরণ কিন্তু যদি তোমরা এমনি বাড়িতে নর্মাল অন্য কোনো সময় খেয়ে দেখো শুধু, তাহলে কিন্তু গলার জন্য ভীষণ ভালো উপকার হয়। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু এটাকে নাড়তে হবে অনবরত। আর এটাকে আস্তে আস্তে কিন্তু একটু মানে গাঢ় করে নিয়ে আসতে হবে, বা একটু ঘনভাবে মানে ঘন হয় সেই অবস্থায় কিন্তু আনতে হবে। তো এখানে দিয়েছি আরেকটু পরিমাণে ঘি, সামান্য পরিমাণে, খুব একটা বেশি পরিমাণে কিন্তু ঘি ব্যবহার করা যাবে না। তো দেখো, এখানে কিন্তু মানে মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এরকমই রাখতে হবে। এবার এটাকে আমি একটা
প্লেটের উপরে নামিয়ে নিয়েছি। এবার গলিটা কিন্তু যে যার নিজের উপরে নির্ভর করছে কতটা বড় বা ছোট বানাতে চাইছো। আমি এখানে মিডিয়াম সাইজে রেখেছি, তোমরা একটু বাড়িতে তৈরি করলে পরে তখন কিন্তু একদম ছোট ছোট করে তৈরি করো। আর একটা জিনিস সাবধান করে দিই আমি, সেটা হচ্ছে যখন ওই গুড়টা আর আদারটা মানে আদার পেস্টটা যখন নাড়াবে সেই সময় যেন কিন্তু এক ফোঁটাও নিজের হাতে না পড়ে, তাহলে কিন্তু হাতটা জ্বলে যাওয়ার বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেটা কিন্তু আমি সাবধান করে দিচ্ছি তোমাদেরকে, এটা কিন্তু তোমরা খেয়াল রেখো। তো এরকম ছোট ছোট করে গুলি করে আমি কিন্তু এই পাউডার সুগারের মধ্যে দিয়ে দেবো। আগে থেকে আমি চিনি এখানে গুঁড়ো করে নিয়েছি, সেই চিনির গুঁড়োর মধ্যে আমি কিন্তু এটাকে দিয়ে দেবো। তো একটা একটা করে দেবো আর কিন্তু একটু হালকা করে নাড়তে থাকবো যাতে একে অন্যের গায়ে কিন্তু লেগে না যায়। তো এই রেসিপিটাতে আমি কিন্তু গোলমরিচ ব্যবহার করেছি, গোলমরিচটাও কিন্তু ভীষণভাবে গলার জন্য হেল্পফুল। আদাটা কিন্তু আমরা সর্দি কাশি হলে নর্মালি আমরা কিন্তু আদাটা নুন দিয়েও খেয়ে থাকি। তো তোমরা কিন্তু এই সমস্ত উপকরণ দিয়ে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এটা কিন্তু ছোট থেকে বড় সকলেই খেতে পারে, আর বাচ্চাদেরকে যখন দেবে তোমরা সেক্ষেত্রে কিন্তু একটু ছোট ছোট গুলিটা করবে। এটা খেলে পরে গলার যে খিচখিচ ভাবটা বা চুলকানি বা ইচিং ভাবটা সেটা কিন্তু একদম কমে যাবে, তোমরা একবার বানালেই বুঝতে পারবে। তো এরকম আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো। তোমাদের যখন গলা খুসখুস করবে, বা এটা আমি তোমাদেরকে বলবো সকালবেলা ঘুম থেকে উঠে একটা খাবে আর যখন রাত্রেবেলায় শোয়ার আগে আরেকটা কিন্তু খেয়ে নেবে, দেখবে তোমাদের যে গলা খুসখুস ভাব সেগুলো কিন্তু একদমই থাকবে না, আস্তে আস্তে কিন্তু ভীষণভাবে রিলিফ পাবে এবং কমে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে, একটুও হেল্পফুল বলে মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। তাহলে আজকের মতো আসছি, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।